হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক পাখি আছে। আজকে আমার একটা লাভ বার্ড খাঁচা থেকে পালিয়ে গেছে। এই খাঁচাটা দিয়েই পালিয়ে গেছে। একটু ভুলের দোষে আজকে আমার পাখিটা পালিয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। পাখিটা গেছে, দেখতেও পেলাম না কোথায় গেছে। খাবার দিতে গিয়ে গেটটা আঁটতে ভুল করে গেছিলাম। এই পাখিগুলো ঠিক আছে মোটামুটি। এই পাখিগুলো অনেক চেষ্টা করছে সেই পাখিটাকে ফিরিয়ে আনার, অনেক চেল্লামিল্লি করছে, বাট পাখিটা আর আসছে না। আমার ককটেলগুলো ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ গাছে, ওই গাছেই বসে আছে, দেখতে পেয়েছি অনেকক্ষণ পর, কিন্তু অনেকক্ষণ ধরে ওকে ডাকছি, আসছে না। তোমরাই বলো কীভাবে ওকে ধরবো। দেখতে পাচ্ছ ওই যে মেগুনি গাছের কাছে বসে আছে, অনেক চেষ্টা করছি ওকে আসার, আসছে না। কি করি? ওই যে বসে আছে, অনেক চেষ্টা করছি। প্রথমে তো এই আম গাছটায় বসেছিল, বাঁদিকে আম গাছটায়। এই আম গাছে প্রথমে বসে,